नमस्कार अपनी चाई से द्रुत संबाद मैं जयंत माधव गोस्वामी मंगलदैत भयंकर पथ दुर्घटना थीटाते निहत मातृपुत्र ट्राके महतिया निले स्कूटी आरोहीक मृत्यु जुरी बरुआ शैकिया और परागज्योति शैकियार मंगलदैत इंडास्ट्री शकत संघटित हल एक भयानक दुर्घटना कानाडात श्रमिक कढ़िया विमान दुर्घटनाग्रस्त दुर्घटनात मृत्यु छजन श्रमिकर कानाडार उत्तर पश्चिम अंचल यह दुर्घटना फोर्ट स्मिथर पर उरा मारी विमान स्लेव नदी पारत उद्धार दुर्घटनाग्रस्त विमान महानगर अम्बिकागिरी नगर अग्निकाण्ड जह गल बसगृह कथम्पि प्राण रक्षा पड़ सिद्धार्थ शैकिया नाम एजन लोकर त्रिवेणी पथर 64 नम्बर घर अग्निकाण्ड बिहार प्राक्तन मुख्यमंत्री जननायक कर्पूरी ठाकुर भारत रत्न सम्मान मरणोत्तर भावे कर्पूरी ठाकुर भारत रत्न केन्द्रीय सरकार सिद्धांत आदरणि बिहार सरकार खानापारा 75 संख्यक गणराज्य दिवस केन्द्रीय कार्यसूची बुधवार पेरेडर अंतिम अनुशीलन अंतिम पेरेडत आरक्षी अर्धसामरिक स्काउट एंड गाइडके धरी स्कूलिया छात्र छात्रीर अंशग्रहण कामरूप अमीन गांव तो गणराज्य दिवस पूर्ण प्रस्तुति कामरूप जिला प्रशासन उद्योग बर्णाढ़्य कार्यसूची पालन गणराज्य दिवस प्रस्तुति चलिसे सजुरा पेरेड गणराज्य दिवस शिवसगरत 75 संख्यक गणराज्य दिवस उद्यापन व्यापक प्रस्तुति शिवसगर जिला प्रशासन उद्योग बोर्डिंग खेलपथार उद्यापन गणतंत्र दिवस गणराज्य दिवस प्राक मुहूर्त सष्टम होक्षी अर्धसामरिक बाहन गोसाईगंव महकुमार विभिन्न प्रान चलिसे आरक्षी नियमिया पहरा कूटाघातकार ऊपर तीक्षण नजर तिनिचुकियार बरगुड़ सरकारी औद्योगिक प्रशिक्षण खेलपथार गणराज्य दिवस प्रस्तुति आरक्षी अर्धसामरिक बाहन एन सी सर विद्यालय महाविद्यालय 490 पेरेडर अनुशीलन मुम्बई मीरा रोड अब्याहत आज उत्तेजना राम मंदिर प्राण प्रतिष्ठार आगदिना एट समदलत आक्रमण कर दुर्बृत्त यह घटनार पीछते समग्र मीरा रोड परिस्थिति उत्तप्त हो पड़े महाराष्ट्र सरकार तत्परतरे पदक्षेप ग्रहण कर आक्रमणकारीक चिनाक्त कर शास्तिर व्यवस्था कर मंगलबारे आक्रमणकारी अवैध सम्पत्ति बुलडोजारे भांगी पेलवा है मीरा रोड थका आक्रमणकारी अवैध घर दुआर दुकान पोहार भांगी पेलवा है चलंत ट्राकते टोपनी आहिल चालकर महानगर 27 नम्बर राष्ट्रीय घाईपथर बरा गांव पथ दुर्घटना एक दिशत गई थका ट्राके खुंदियाले आन एखन ट्राकक जालुकबारीर खानापारा अभिमुखी आसिल दुइखन ट्राक कलियापुरा कामपुर देवनारी कलिगावर भनियेकर घरले फुरीबोले आहि सन्धानहीन हल युवक विगत 5 दिने सन्धान नाय एजन युवकर युवकजनर नाम अखिन कुमार बरा ज्येष्ठ फटो सांबादिक तिलक मगरर मृत्यु हृदरोगत आक्रांत हो भर्ती हो जीएमसीएच दूटा दशक धरी सांबादिकतार क्षेत्र जड़ित आ मगर कलियाबरत अब्याहत बन्यहस्तर उपद्रव निशा कलियाबर श्रवणी सत्र बनरिया हाथी उपद्रव एट राइसमिलार मानुर पका घर भांगी निशा चलाले उपद्रव गहपुर विद्यालय पुथिभराल गृहर नाम व्यापक दुर्नीति दुर्नीत विद्यालय प्रधान शिक्षक हेमंत बरुआ और इंजिनियर धर्मानंद हजरीका जड़ित थकार अभियोग प्राय 16 लाख टकर व्यय सपेक्षे पुथिभराल निर्माण कर संघात नहय सीमांत सम्प्रीति निदर्शन मरियन सीमांत नगा असमियार मिलन भवानीपुर नगा पहाड़ नामनीत आयोजन चलिसे नाट महोत्सव हाते कमे लगे नगा डेका गाभरु आलफार संग्राम ऊपर निर्माण हम गई है एन बिग बजेटर हिंदी छवि विशिष्ट छवि परचालक विशाल त्यागर परचालन निर्माण हम छवि गवालपारा रंगजुलित उपस्थित मुम्बई छवि प्रयोजक परचालक मृत्यु दिवस लोकनायक स्मरण नक अमिय कुमार दास स्मृति न्यासे 23 जानुर दिन तो आसमर आगशारी स्वाधीनता संग्रामी प्रथमगढ़ी शिक्षा और श्रम मंत्री लोकनायक अमिय कुमार दासर मृत्यु दिवस रामर नाम कविता लिखि राइज रोषत एजन कवि नीला सौरभर विरुद्ध रहा थाना दाखिल एजहार तीन व्यक्ति पृथके पृथके दाखिल करजहार राम मंदिर साधारण दर्शनार्थी रूप बलिउडर जनप्रिय अभिनेता अनुपम खेर सोमवार भि भि आई पी रूप राम मंदिर मुकुली अनुषान अंशग्रहण कर पीछे मंगलबारे साधारण दर्शनार्थी रूप रामलाल दर्शन करुपम खेरे अरुणाचल प्रदेश सेलापास शुकुला बरफर आच्छादन तुषाराच्छन्न हो पश्चिम अरुणाचल प्रदेश टावांग जिला कीटे कढ़िया हिमकणा आवरी धरी टावांगर भूपृष्ठ काजिरंगा लोकसभा समष्टित कांग्रेस प्रार्थी प्राय चूड़ान काजिरंगार प्रार्थी हम पे रजनीनाथ तिर्की
গৌরব গগৈর সলনি প্রতিদ্বন্দ্বিতা করব পে রজলিনাই চাহ জনগোষ্ঠীর ভোটর লক্ষ্যের কংগ্রেসের নতুন কৌশল। রাহুল গান্ধীর বিরুদ্ধে বশিষ্ঠ আরক্ষী থানাত গোচর রুজু। প্রশাসনের নিয়ম উলঙ্ঘা করে ন্যায় যাত্রা করেছিল কংগ্রেসে, বাধা দিয়ার পিছতো প্রবেশ করেছিল নিষিদ্ধ অঞ্চলত। রাহুল গান্ধীর বিরুদ্ধে রুজু করেছে ফৌজদারি গোচর। দেরগাঁও ট্রেজেডির ভুক্তভোগীর কাষত মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। দুর্ঘটনাত মৃত্যু হওয়া এগারোগী পরিয়ালক 2.5 লাখ টাকা চেক প্রদান। বুজ দলে আহতসকলের স্বাস্থ্যর অবস্থা। স্মার্ট মহানগর আরক্ষীক ভেঙুচালি করে এটিএমর পর লুটিলে 23 লাখ টাকা। গ্যাস কাটারে দুর্বৃত্তই কাটি নিলে লালমাটির SBI এটিএমর মেশিন। বশিষ্ঠ আরক্ষীর নাকর তলতেই এটিএম লুটক ল চাঞ্চল্য। উত্তর পূব সীমান্ত রেলওয়ের 7 বিষয়ের বিরুদ্ধে CBI গোচর রুজু। ব্যক্তিগত প্রতিষ্ঠানের উপযোগন লওয়ার অভিযোগ রেলওয়ে বিষয়ের বিরুদ্ধে গোচর। অসমকে ধরে 16টা স্থানত CBI অভিযান। মহিলাবাদীত ব্যবসায়িক এসিড আক্রমণ। ব্যবসায়ীর উপর এসিডের আক্রমণ করলে একটা দুর্বৃত্তই বাকির ধন বিচরার ব্যবসায়িক এসিড আক্রমণ। খাইরুল ইসলাম নামের ব্যবসায়ীজনক আক্রমণ এরশাদ আলী নামের যুবকজনের। গহপুরত আরক্ষীর বাহনে মহতিয়ালে এজন লোকক। তীব্রবেগী আরক্ষীর বাহনের খুন্দাত গুরুতরভাবে আহত হোম বাহাদুর দেউজা নামের লোকজন। গহপুরের রাজগড়ত সংঘটিত হয় এই ঘটনা। সাইকেলে আহি থকা অবস্থাত মহতিয়ায় নিয়ে লোকজনক। ডিমাপুরের উদ্ধার চুরি হওয়া বাহন। বাগরি আরক্ষী উদ্ধার করে চুরি বাহনখন। কলিয়াবরের হারমতির চুরি হয়েছিল বাহনখন। চালকক নিচাজাতীয় দ্রব্য সেবন করায় চুরি করেছিল গাড়িখন। বাগরি আরক্ষীয়ে 4টা চোরক গ্রেপ্তার করেছে। 16 এপ্রিলত লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা। অহা 16 এপ্রিলত অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা আছে নির্বাচন। দিল্লি নির্বাচন আয়োগের এক জাননীক ল চাঞ্চল্য। আয়োগের ভাইরেল হওয়া এখন আভ্যন্তরীণ জাননীত নির্বাচনের প্রস্তুতি চলাব নির্দেশ। মণিপুরত বৃহৎ সংখ্যক সেনা নিয়োগ করা হয়েছে মঙ্গলবারে। কংলা ফ্রন্টর চৌদিশে মোতায়েন করা হয়েছে বৃহৎ নিরাপত্তা বাহিনী। কংলা ফ্রন্টত বুধবারে হব আরাম্বই ট্যাংলোর বৈঠক। অস্ত্র শস্ত্রের সঙ্গে কংলাত প্রবেশের আরম্বই ট্যাংলোর সংগঠন। আজুত বিজেপির উত্তাল প্রতিবাদ। রাহুল গান্ধী গো ব্যাক, জয় শ্রীরাম ধ্বনিরে পাখামেলা চকর উত্তাল প্রতিবাদ। বিজেপির 2 সহস্রাধিক লোকে সাব্যস্ত করে এই প্রতিবাদী কার্যসূচী। ক্রিকেটার রিয়ান পরাগলৈ BCCI লালা অমরনাথ বঁটা। 2022-23 বর্ষের লালা অমরনাথ বঁটা প্রদান করা হয় রিয়ান পরাগক। 2022-23 সনত বেটিং বোলিংয়ে দুর্দান্ত প্রদর্শন আছিল রিয়ানর। হায়দ্রাবাদত অনুষ্ঠিত অনুষ্ঠানত বঁটা প্রদান। জননায়ক কর্পূরী ঠাকুরলৈ মরণোত্তরভাবে ভারত রত্ন। বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী আছিল কর্পূরী ঠাকুর। কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্তক আদরণি বিহার সরকার। লোকসভা নির্বাচনের পিছতে গ্রেপ্তার হব কংগ্রেসের যুবরাজ রাহুল গান্ধী। দেরগাঁওত এই সকিয়নী মুখ্যমন্ত্রীর ন্যায় যাত্রার সময় আইন ভঙ্গের রাহুল গান্ধীর ফৌজদারি গোচর তোলার কথা উল্লেখ করে মুখ্যমন্ত্রী। CM ভিজিলেন্সের হাতত সুকন্যা বরার পাসপোর্টের তথ্য। ব্যাংকক থাইল্যান্ড বিভিন্ন স্থানলৈ অবসর বিনোদনের গুছিল সুকন্যা। আয় বহির্ভূত সম্পত্তির আহরণের গোচরত কারাবন্দী হয়ে আছে সুকন্যা বরা। পানীখাইটির ছাত্রীর রহস্যজনক মৃত্যুক ল চাঞ্চল্য। মৃত অসম ডাউনটাউন বিশ্ববিদ্যালয়ের মানসমিতা সোনোয়াল। এখন ব্যক্তিগত হোস্টেলত আছিল ধেমাজির ছাত্রীগী। ইতিহাস হল আলফার 44 বছরীয় সশস্ত্র সংগ্রাম। ভঙ্গ হল আলফা। চলিত মাহতেই সরকারের হাতত আলফা কেদারে অর্পণ করব অস্ত্র শস্ত্র। আবেগিক হয়ে পড়িল সম্পাদক অনুপ চেতিয়া। মঙ্গলদৈ চমুয়াপাড়ার নবনির্মাণ কেন্দ্রত অনুষ্ঠিত অন্তিমখন সাধারণ পরিষদের বৈঠকত আনুষ্ঠানিকভাবে ভঙ্গ হল আলফা। চমুয়াপাড়ার নবনির্মাণ কেন্দ্রত আলফার সাধারণ পরিষদের বৈঠকত অংশগ্রহণ করে আলোচনাপন্থী আলফা নেতাসকলে। শিলচরত মন্ত্রী জয়ন্ত মল্ল বরুয়া। মন্ত্রীগী লক্ষ্মীপুর সমষ্টির 45,000 হিতাধিকারীর মাজত 11,153খন রেশন কার্ড আনুষ্ঠানিকভাবে বিতরণ করে। মরিয়নীর 7,500 পরিয়ালক রেশন কার্ড প্রদান করলে শিক্ষামন্ত্রী রণোজ পেগুয়ে। চেলেংহাট বরনগৈয়া রঙ্গমঞ্চত রেশন কার্ড বিতরণী অনুষ্ঠান। বার্ষিক 4 লাখ টাকা উপার্জন করা লোকলৈ রেশন কার্ড। মুখ্যমন্ত্রীর মহিলা উদ্যমিতা অভিযানের জড়িয়ে হাজু বিধানসভা সমষ্টির আত্মসহায়ক গোটর মহিলাসকলক প্রদান করা হয় প্রপত্র। প্রপত্র বিচারি পঞ্চায়েত কার্যালয়ে মহিলাসকলের দীঘলীয়া শাড়ি। পুনের মুসলমান যুবতীক বিতর্কিত আর অপমানজনক মন্তব্য আজমলের। নিরাপত্তারক্ষী দেখিলে হাত জোকারে মুসলমান যুবতীয়ে। হিজাব নিপিন্ধাকক উৎক্ষোভ উজারিলে আজমলে। মুসলমান যুবতীর সাজসজ্জা শয়তানের রুচি বলে কটাক্ষ করলে বিতর্কিত সাংসদজনে।
স্বামী গৃহৰ প্ৰতাৰণাৰ বলি হৈ হুজাই জিলাৰ মুৰাধৰৰ বিভিন্ন স্থানত অনাই বনাই ঘূৰি ফুৰিছে বাংলাদেশৰ এগৰাকী মহিলা। প্ৰায় 4 বছৰ পূৰ্বে হুজাই মুৰাধৰ 2 নম্বৰ শিৱপুৰ গাঁৱৰ আব্দুল বাতেন চৌধুৰী নামৰ যুৱকজনৰ লগত বিবাহ হৈছিল মহিলা গৰাকী। বিশ্বনাথৰ ঢুলি চাহ বাগিচাৰ 2 নম্বৰ লাইনত অগ্নিকাণ্ডৰ ঘটনা। অগ্নিকাণ্ডত দুটা পৰিয়ালৰ সম্পূৰ্ণ আচবাবৰ লগতে বহু মূল্যৱান সামগ্ৰী জ্বলি ছাই হয়। মমবাতিৰ পৰা সূত্ৰপাত হয়। মিজোরামত বিমান দুর্ঘটনা। লেংপুই বিমানবন্দরত বার্মিজ কেনার বিমান দুর্ঘটনাগ্রস্ত। বিমানখনত পাইলট সহ 14 জন যাত্রী আছিল। দুর্ঘটনাত আহত 8 জন যাত্রী। আহতসকলক লেংপুই হাসপাতালত ভর্তি। মিয়ানমারের পর পলায়ন করা বার্মিজ কেনাকে উভতাই নিবলৈ আহিছিল বিমানখন, কিন্তু অবতরণের সময়তে দুর্ঘটনাগ্রস্ত হয় বিমানখন। প্রচণ্ড শীতত ব্যাহত দিল্লির জনজীবন। মঙ্গলবার দিনটোত দিল্লিত 7 ডিগ্রি সেলসিয়াসলৈ নামিল পারাস্তম্ভ। ঘন কুঁৱলীৰ বাবে বিমান আৰু ৰেল চলাচল ব্যাহত। মঙ্গলবার দিল্লিলৈ যোৱা 28খন ৰেলৰ চলাচল বাতিল। কেইবাখনো বিমান চলাচলৰ সময় পিছুৱাবলগীয়া হল। অহা 5 দিনলৈ পাঞ্জাব, হাৰিয়ানা, চণ্ডীগড়, উত্তৰ প্ৰদেশ, ৰাজস্থান, মধ্যপ্ৰদেশকে ধৰি উত্তৰ ভাৰতৰ কিছু অঞ্চলত ঘন কুঁৱলীয়ে আৱৰি থাকিব বুলি সতৰ্কবাণী IMD-ৰ। আমি দুটা সংবাদ অব্যাহত রাখিম, লৈছো এটা বাণিজ্যিক বিরতি। ভারতের গৌরব গোটেই বিশ্বতেই ইয়ার সম্মান। স্ট্রং মানে মাইথন স্টিল। আমার দক বিশেষ করার পূর্ণ প্রস্তুতি। অবশেষত বহু প্রতীক্ষিত রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হল। ভগবান রামৰ প্ৰতি ভক্তি দৰ্শাই তিনিচুকীয়াৰ হিজুকুৰিত নিৰ্মাণ কৰি উলিওৱা হল দেশৰ ভিতৰতে সৰ্ববৃহৎ দৈৰ্ঘ্যৰ ৰামৰ ফটো সম্বলিত পতাকা। আৰু সেই পতাকালৈয়ে প্ৰাণ প্ৰতিষ্ঠাৰ এই দিনটোত হাজাৰ হাজাৰ ভক্ত প্ৰাণে কৰিলে শোভাযাত্ৰা। কাকপথাৰ ৰাজহুৱা খেলপথাৰৰ পৰা চেলেংকুৰি ৰাজহুৱা খেলপথাৰলৈ উলিওৱা হয় বিশাল শোভাযাত্ৰা। 3 কিলোমিটার দৈর্ঘ্যর এই পতাকাখন প্রায় 10,000 ফুটর। হিজুগুড়ির হিন্দু মুসলমান যুবক যুবতী সকলে মিলি সাজি উলিওয়া পতাকাখনে এই শোভাযাত্রাক প্রদান করে অনন্য মাত্রা। সবসে পেলে জয় শ্রী রাম। মে সবি ভাই ও বহনক আজ অযোধ্যা মে যে প্রাণ প্রতিষ্ঠা রামলা কি হরি উসকে ধন্যবাদ দেনা চাহতা হুঁ ও শুভকামনা দেনা চাহতা হুঁ। ও সাথ হি আজ কাকোথার মে 3,000 কিলোমিটার যে ধ্বজ যাত্রা মে লোগো নে হামারা সাথ দিয়া ওর বাকি লোগো নে যে হামে প্রসারণ দিয়া উসকে সবকে লিয়ে ধন্যবাদ সবকো। ভক্তিভাবত উদ্বুদ্ধ হৈ ৰাম নামৰ ধ্বনিৰে দেশৰ ভিতৰতে সৰ্ববৃহৎ দৈৰ্ঘ্যৰ পতাকাখন লৈ 7 কিলোমিটাৰ শোভাযাত্ৰা কৰে এই সকল লোকে। শোভাযাত্ৰাৰ পাছতে প্ৰাণ প্ৰতিষ্ঠাৰে সংগতি ৰাখি অনুষ্ঠিত কৰা হয় ভিন্ন কাৰ্যসূচী। ডিগবৰ পৰা ৰীণা কাকতি গগৈৰ ৰিপৰ্ট, News 18, অসম নৰ্থ ইষ্ট। শ্ৰীৰাম আহিছে। 22 জানুৱাৰী সমগ্ৰ দেশৰ বাবে হ'ব ৰাম দিৱালী। January 22 ৰাম দিৱালী হৈগৈ পুৰে ভাৰতবৰ্ষ কে লিয়ে আগে। ৰাম মন্দিৰৰ প্ৰাণ প্ৰতিষ্ঠা অনুষ্ঠানৰ সাক্ষী হৈ গলে উদ্যোগপতি তথা ৰিলায়েন্স ইণ্ডাষ্ট্ৰিজ লিমিটেডৰ অধ্যক্ষ মুকেশ আম্বানীয়ে। আজ হম সবি জয় শ্রী রাম পধার রহে হ্যাঁ। January 22 রাম দিওয়ালি হয়েগি পুরে ভারতবর্ষ কে লিয়ে আগে। এতিয়া রামময় অযোধ্যা, রামময় সমগ্র দেশ। সোমবারে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার মহেন্দ্র ক্ষণের সাক্ষী হল বহুজন। রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানলৈ পত্নী পুত্রর সৈতে একেলগে রাম মন্দিরলৈ প্রবেশ করে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেডের অধ্যক্ষ মুকেশ আম্বানী। পত্নী তথা রিলায়েন্স ফাউন্ডেশনের প্রতিস্থাপক তথা অধ্যক্ষ নীতা আম্বানীয়ে কলে আজির দিনটো ঐতিহাসিক দিন। মুকেশ আম্বানী, নীতা আম্বানীর লগতে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানত উপস্থিত থাকে পুত্র আকাশ আম্বানী, অনন্ত আম্বানী আর বোয়ারী শ্লোক মেহতা।
इतिहास के पन्नों में लिखा जाएगा ये दिन, और हम बहुत हैप्पी है हम इधर आए। थैंक यू। अपनी सहे से द्रुत संबाद। राहुल गांधी भारतजोड़ो न्याय यात्रा कटाक्ष मंत्री विमल बरार गोटे मानु मिला न्याय यात्रा करा बुली मंतव्य। कांग्रेसे शासनकाल अन्याय करी न्याय यात्रा करा बुली मंतव्य। एशियन कप फुटबल प्रतियोगितार बाहिर हल भारत। मंगलबारे अनुष्ठित हुआ अंतिम ग्रुप मैच सीरियार हाथ शून्य एक गोलत पराजय सम्मुखीन हल भारत। मणिपुर मेडा पार्बी संगठन समावेश कंगलात आरम्बाई टेंगलोए आहवान कराए गुरुत्वपूर्ण बैठक अंशग्रहण कर महिला संगठन सदस्य समावेशक कटकटिया निरापत्ता व्यवस्था। कुंवली आवरी जम्मू काश्मीर श्रीनगर। श्रीनगर दल ह्रद देखने पा कुर आवरण कीटर प्रकोपर मजते यातायात बाधार सृष्टि कर कुंवलिए। साधारण दर्शनार्थीर खोला हल राम मंदिर द्वार। 22 जानुवारी प्रधानमंत्री नरेन्द्र मोदी राम मंदिर प्राण प्रतिष्ठा कर पिछत राम मंदिर साधारण दर्शक खुली दिया। इतिम्य राम मंदिर चुनाव अयोध्या भीड़ कर हजार हजार लोक। प्रचंड शीतर मजत पुवती निशार राम मंदिर गेट भीड़ कर हजार हजार दर्शनार्थी। राम मंदिर प्रवेश द्वार दर्शनार्थी व्यापक भीड़। पुवा सत बजार पर एगार बजे त्रिश मिनिट और वियलि दुई बजार सन्ध्या सत बजाल दर्शन पार राम मंदिर। ভাৰতে ৰাষ্ট্ৰসংঘৰ নিৰাপত্তা পৰিষদৰ স্থায়ী সদস্য পদ নোপোৱাটো উদ্ভট। স্থায়ী সদস্য নোপোৱাক লৈ মাত মাতিলে টেছলাৰ মুখ্য কাৰ্যবাহী তথা টুইটাৰৰ স্বত্বাধিকাৰ ইলন মাস্কে। নিৰাপত্তা পৰিষদৰ স্থায়ী সদস্য ৰাষ্ট্ৰৰ বিৰুদ্ধে সৰব ইলন মাস্ক। যিকেইখন দেশে এই ক্ষমতা লাভ কৰি আহিছে তেওঁলোকে ক্ষমতা এৰিব বিচৰা নাই। কেৱল ভাৰতেই নহয় দক্ষিণ আফ্ৰিকাৰ নিৰাপত্তা পৰিষদৰ স্থায়ী সদস্য পদ পাব লাগে বুলি ওকালতি কৰিলে ইলন মাস্কে। ইলন মাস্কে এটা পোস্ট যোগে এক্সত প্রকাশ করলে যে রাষ্ট্রসংঘৰ সাল সলনি ঘটাবর হল। বিশ্বর সর্বাধিক জনসংখ্যার দেশ ভারতে আজিও নিরাপত্তা পরিষদৰ সদস্য পদ নোপোৱাটো আজির দিনত অবিশ্বাস্য কথা। লক্ষণীয়ভাবে রাষ্ট্রসংঘৰ নিরাপত্তা পরিষদৰ স্থায়ী সদস্য পদ কেবল পাঁচখন দেশৰহে আছে। কেবল আমেরিকা, ব্রিটেইন, চীন, ফ্রান্স, রাশিয়াইহে নিরাপত্তা পরিষদৰ স্থায়ী সদস্য পদৰ ক্ষমতা লাভ কৰি আহিছে। আজি পৃথিবীখনতকৈ ৰাষ্ট্ৰসংঘৰ জন্ম হোৱাৰ সময় বহু পৃথক আছিল। সেই সময়ত ৰাষ্ট্ৰসংঘৰ সদস্য ৰাষ্ট্ৰ আছিল মাত্ৰ 51খন আৰু আজি ৰাষ্ট্ৰসংঘৰ সদস্য ৰাষ্ট্ৰ 200টাধিক। তথাপি নিৰাপত্তা পৰিষদৰ স্থায়ী সদস্য আজিও একেই থাকিল। এই মন্তব্য কৰিছিল ভাৰতৰ প্ৰধানমন্ত্ৰী নৰেন্দ্ৰ মোদীয়ে। কেতিয়াবা কিছুমান বস্তু এনেয়ে নাহে, কাঢ়ি অনাৰ প্ৰয়োজন হয়। ভাৰতৰ বৈদেশিক মন্ত্ৰী এছ জয়শংকৰৰ ৰাষ্ট্ৰসংঘৰ সংস্কাৰৰ পোষকতা। ভাৰত UNSC-ৰ স্থায়ী সদস্য নোহোৱাটো বিবেচনাহীন কথা বুলি মন্তব্য বিদেশ মন্ত্ৰীগৰাকীয়ে। ছেপ্টেম্বৰত ৰাষ্ট্ৰসংঘৰ সন্মিলনত আন্তৰ্জাতিক সংস্থাটোৰ সংস্কাৰৰ ইংগিত, সংস্কাৰ সম্ভাৱনাৰ ইংগিতেৰে 21 জানুৱাৰীত এণ্টনিঅ গুটেৰেছৰ পোষ্ট UNSC-ত আফ্ৰিকাৰ এটাও স্থায়ী সদস্য পদ নথকাটো মানি ল'ব নোৱাৰি বুলি পোষ্ট। 72 সংখ্যক গণৰাজ্য দিৱস পালনৰ বাবে সাজু দেশৰ ৰাজধানী দিল্লী। পেৰেডৰ অনুশীলনত ব্যস্ত ভাৰতীয় নৌসেনা। দিল্লীত গণৰাজ্য দিৱসৰ প্ৰস্তুতি তুংগত। ন্যায় যাত্ৰাৰ বাবে ৰাহুলৰ মূৰত নতুন সংকট। বিৰোধী ইণ্ডিয়া ব্লকক লৈ মন্তব্য মমতা বেনাৰ্জীৰ। আসনৰ ভাগ বটোৱাৰাক লৈ মন্তব্য। আঞ্চলিক দলক কংগ্ৰেছে উপেক্ষা কৰিলে নহ'ব, কংগ্ৰেছে লাগিলে 300 আসনতে প্ৰতিদ্বন্দ্বিতা কৰক। পশ্চিমবঙ্গত আসন বুজাবুজিক লৈ এই স্পষ্ট মত মমতা বেনাৰ্জীৰ। পশ্চিমবংগত কংগ্ৰেছৰ সৈতে আসন বুজাবুজিৰ কোনো কথা বতৰা নহ'ব বুলি স্পষ্ট মত মমতা বেনাৰ্জীৰ। পশ্চিমবংগত ন্যায় যাত্ৰাৰ পূৰ্বে মমতাৰ মন্তব্য জোকাৰণি তুলিছে কংগ্ৰেছৰ মজিয়াত। কংগ্ৰেছৰ ন্যায় যাত্ৰাৰ সমান্তৰালকৈ বংগ তৃণমূল কংগ্ৰেছৰ সংহতি ৰেলী। আনহাতে এই পৰ্যন্ত ভাৰতজোৰো ন্যায় যাত্ৰাত অংশগ্ৰহণ নিশ্চিত কৰা নাই TMCয়ে। 25 জানুৱাৰীতে অসমত ন্যায় যাত্ৰা অন্ত পৰাৰ পিছত পশ্চিমবংগত আৰম্ভ হ'ব ন্যায় যাত্ৰা। নামিবিয়াৰ পৰা অনা চিতাবাঘে জন্ম দিলে পোৱালি। জ্বালা নামৰ বাঘজনীয়ে জন্ম দিলে 3টা পোৱালি। কেন্দ্ৰীয় পৰিৱেশ মন্ত্ৰী ভূপেন্দ্ৰ যাদৱে তেওঁৰ এক্স হেণ্ডেলত ভিডিঅ'টো শ্বেয়াৰ কৰিছে। পথ দুৰ্ঘটনাক লৈ কামৰূপ জিলা পৰিবহণ বিভাগৰ এইবাৰ ব্যতিক্ৰমী ৰূপত সজাগতা সভা। ৰাষ্ট্ৰীয় ঘাইপথ নহয়, এইবাৰ ঘৰে ঘৰে সজাগতা সভা। ঘৰে ঘৰে পদূলিয়ে পদূলিয়ে জিলা পৰিবহণ বিভাগৰ লোকে গৈ সজাগ কৰিলে ৰাইজক। প্ৰাণ প্ৰতিষ্ঠাৰ পিছত ৰামলালাৰ প্ৰথম আৰতি। মঙলবাৰে পুৱা ৰামলালাৰ নতুন মূৰ্তিৰ প্ৰথম আৰতি কৰা হয়। ব্যক্তিগত কাৰণৰ বাবে ইংলেণ্ডৰ বিৰুদ্ধে টেষ্ট মেচ নেখেলো বুলি দিয়া আৰ্জিৰ বিৰুদ্ধে BCCI ব্যক্তিগত কাৰণতকৈ দেশ আগত বিৰাট কোহলিক পুনৰ খেলিবলৈ কঠোৰ জাননী BCCI।
পরীক্ষা কেলেঙ্কারীক লৈ কঠোর রাজ্য সরকার বিসংগতি প্রশ্নকাকত ফাদিলর ঘটনা প্রতিরোধৰ বাবে আগন্তুক বাজেট অধিবেশনত সরকারে উত্থাপন করব বিধেয়ক বিটিআরৰ উন্নয়নৰ বাবে 400 কোটি টকার অনুমোদন গহপুরত স্থাপন হব কনকলতা বিশ্ববিদ্যালয় বাজেট অধিবেশনত উত্থাপন হব এই সম্পর্কীয় বিধেয়ক পদোন্নতি হব যোগ্যতা সম্পন্ন সহ অধ্যাপকৰ রাজ্যিক কেবিনেটত লোৱা হল গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত রাম মন্দির দর্শন করব মন্ত্রিসভায় 22 ফেব্রুয়ারীত দর্শন করব অযোধ্যা অযোধ্যালয় যাব সকল মন্ত্রী রাজ্যিক কেবিনেটর গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গণরাজ্য দিবস ডিব্রুগড়ত পতাকা উত্তোলন করব মন্ত্রী রঞ্জিত কুমার দাসে যোরহাটত অতুল বরা তেজপুরত ইউজি ব্রহ্ম আর ধুবুরীত পতাকা উত্তোলন করব চন্দ্রমোহন পাটোয়ারিয়ে শিলচরত পরিমল শুক্লবৈদ্য কামরূপত পতাকা উত্তোলন করব কেশব মহন্তই তিনিচুকীয়া ডাক্তর রণোজ পেগু বঙাইগাঁওত অশোক সিংঘল ধেমাজি যোগেন মোহন আর শিবসাগরত পতাকা উত্তোলন করব সঞ্জয় কিষাণে মঙ্গলদৈত অজন্তা নেওগ মরিগাঁওত পতাকা উত্তোলন করব পীযুষ হাজরিকাই মাজুলীত বিমল বরা গোলাঘাটত জয়ন্ত মল্ল বরুয়া আর গোয়ালপাড়াত পতাকা উত্তোলন করব নন্দিতা গারুসাই গোলাঘাট জেলার গাঁওয়ার সরণিয়া পথার সংরক্ষিত বনাঞ্চল মুক্ত করে 7টা ভূমিহীন খিলঞ্জিয়া পরিয়ালক প্রদান করা হব মিশন বসুন্ধরা 2.0 জড়িয়ে 10খন জেলার ভূমি নিষ্পত্তি জেলা কেখনের ভিতর আছে শোণিতপুর তিনিচুকীয়া ধেমাজি নগাঁও বিশ্বনাথ কামরূপ মহানগর কামরূপ বঙাইগাঁও গোয়ালপাড়া আর ধুবুরী গোসাইগাঁও সায়েন্স একাডেমির সান সুপার 20 বাছনি পরীক্ষা পরীক্ষাত অবতীর্ণ কোকরাঝাড় আর ধুবুরী জেলার 700 অধিক ছাত্র ছাত্রী 80গৰাকী ছাত্র ছাত্রীক দিয়া হব বিনামূলীয়া শিক্ষা গুয়াহাটীত আরম্ভ হল সফট স্কিলস ট্রেনিং ইনস্টিটিউট চানমারির এইডস মিরাকল মাইন্ডস প্রতিষ্ঠানত বিশেষ কোর্সর সুবিধা ভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দিয়ার ব্যবস্থা প্রতিষ্ঠানটির বাক্সা জেলার বাথৌফুরীত বাথৌ পূজার সোণালি জয়ন্তী মঙ্গলবার 14দিনিয়া কার্যসূচীরে অনুষ্ঠিত সোণালি জয়ন্তী কার্যসূচীত অংশ লব পারে হিমন্ত বিশ্ব শর্মায় 50খন পতাকা উত্তোলনেরে বাথৌ পূজার সোণালি জয়ন্তীর কার্যসূচী অনুষ্ঠানত বড়ো জনগোষ্ঠীর খাদ্য সম্ভারৰ প্রদর্শনীর লগতে প্রতিদিনে আয়োজন সাংস্কৃতিক কার্যসূচী প্রথম দিনটোত 1000 বড়ো গাভরুর বাগরুম্বা নৃত্য প্রদেশ কংগ্রেস সভাপতিক আক্রমণের পাছতো গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতিবাদ করার মানসিকতা নাই নাকি কংগ্রেসের নে কংগ্রেস কর্মীসকলে আনন্দিত হয়েছে নে কংগ্রেসের কর্মী নাইকিয়া হয়েছে ইয়ালৈ রাজ্যের মাজত চর্চা চলি আছে এই মন্তব্য শুনায় AIDFর বিধায়ক করিমুদ্দিন বরমুয়া ডিব্রুগড়লৈ রঞ্জী খেলিবলৈ আহি আন্তঃৰাষ্ট্ৰীয় ক্রিকেটার হনুমা বিহারীয়ে ভূয়সী প্রশংসা করিলে ডিব্রুগড়ত ক্রিকেট খেলার সুবিধাক লৈ ইয়ার গ্রাউন্ড কন্ডিশন স্টাফ ক্রাউড প্রতিটো দিকৰ সহযোগিতাক লৈ আনন্দিত ভারতীয় ক্রিকেট দলের খেলুৱৈগৰাকী ডিব্রুগড়ত বিগত 18 জানুৱাৰীৰ পৰা আৰু অন্ধ্ৰপ্ৰদেশৰ মাজত হোৱা ৰঞ্জী ট্ৰফীৰ মেচত অন্ধ্ৰপ্ৰদেশৰ হৈ প্ৰতিদ্বন্দ্বিতা আগবঢ়াইছিল হনুমা বিহাৰীয়ে সার্বজনীন আন্তঃরাষ্ট্রীয় প্রতিযোগিতাত মুম্বাইত অনুষ্ঠিত হওয়া মিস্টার এন্ড মিস সোভরেইন ডিভা ইউনিভার্স সিজনত ভারতের হয়ে প্রতিনিধিত্ব করে বিজয়ী হয়ে গৌরব কঢ়িয়ায় আনিছে বিশ্বনাথ জেলার গহপুর জীয়রী অনুপ্রিয়া বরা অনুপ্রিয়ায় মিস ইন্টারন্যাশনাল গ্লোবেল উইনার হিসাবে জয়ী হয়ে সফলতা লাভ করে আন্তঃরাষ্ট্রীয় প্রেক্ষাপটত মুম্বাইত অনুষ্ঠিত হওয়া এই প্রতিযোগিতাত ভারতের হয়ে প্রতিনিধিত্ব করে বিজয়ী খিতাব অর্জন করে গহপুর তথা গৌরব কঢ়িয়ায় অনা অনুপ্রিয়া বরাক গহপুরের রাইজে জানায় আদরণি ভূটান শ্রীলঙ্কা বাংলাদেশকে ধরে কেবাখনো দেশের প্রতিযোগী অংশগ্রহণ করেছিল এই প্রতিযোগিতা বন্ধন ব্যাংকের ঋণ লৈ উজলিছে শিবসাগরের নামটির দুজন লোক শিবসাগরের কালুগাঁওয়ার ঋতু গোস্বামী আর অনুতাপ ভাগবতী নামের লোক দুজনে দেখুয়াইছে আদর্শ ঋণ ব্যবসায়ত ঘটুয়াইছে লাভ করেছে সফলতা শ কুইন্টাল পাচলি বহিরাজ্যলৈ রপ্তানি ভাইটি পাংগিঙে ৰাজপথৰ আন্দোলন এৰি গঢ়ি তুলিছে কৃষি বিপ্লৱ দিশাংমুখৰ ব্ৰহ্মপুত্ৰৰ চাপৰিত কেইবাশ বিঘাৰ ভূমিত বছৰি 2-3টা খেতি কৰি লাখ লাখ টকা উপাৰ্জনৰ পথ সুগম কৰিছে এপাৰ্টে দিয়া বীজেৰে কুইণ্টলে কুইণ্টলে ৰঙালাও বেঙেনা বিট ফ্ৰেঞ্চ বিন বন্ধাকবি ফুলকবি জলকীয়া বিলাহী আদি বিবিধ পাচলি উৎপাদন কৰি ভাইটি পাংগিঙে দৃষ্টি কাঢ়িছে সকলোৰে কেৱল অসমতেই নহয় চুবুৰীয়া অৰুণাচল নাগালেণ্ড পশ্চিমবংগলৈ উৎপাদিত পাচলি যোগান ধৰি সফল খেতিয়ক হিচাপে খ্যাতি অৰ্জন কৰিছে ভাইটি পাংগিঙে বাইহেটা চাৰিআলিৰ এখন সবাহ মহোৎসৱ যিখনে 74 বৰ্ষ বৰকিলে সেইখনে হ'ল গুয়া বাসুদেৱ মন্দিৰৰ সবাহ মহোৎসৱ শ ভক্তৰ সমাৱেশেৰে ভৰি পৰিল সবাহ মহোৎসৱ মানকাছৰৰ গোপালপুৰত ভয়ংকৰ পথ দুৰ্ঘটনা দুৰ্ঘটনাত গুৰুতৰভাৱে আহত কালাপানী আৰক্ষী চকীৰ সহকাৰী পৰিদৰ্শক জালালুদ্দিন আহমেদ কুঁৱলীৰ বাবে দুৰ্ঘটনাত পতিত হয় আৰক্ষীৰ বাহন গাজাৰ চিকিৎসালয়ত ইজৰাইলক নিৰীহ লোকৰ সুৰক্ষা দিবলৈ আহ্বান আমেৰিকাৰ অক্টোবৰ মাহত যুদ্ধ আৰম্ভ হোৱাৰ পিছত দক্ষিণ গাজাত আকাশ স্থল আৰু সাগৰৰ পৰা অব্যাহত আছে বোমাবৰ্ষণৰ ঘটনা
বনবন্দী চুক্তির অংশ হিসাবে ইসরায়েলে যুদ্ধবিরতির প্রস্তাব আগবাইছে। ইসরায়েলে কাতার আর ইজিপ্তর মধ্যস্থতাকারীর জড়িয়ে হামাসক গাজাত বন্দী হয়ে থাকা সকল বনবন্দীক মুক্ত করার চুক্তির অংশ হিসাবে দুমাহ পর্যন্ত যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে। গুজরাটত কেন্দ্রীয় গৃহমন্ত্রী অমিত শাহ সুনগড়ত শ্রী আদিনাথ দিগম্বর জিন বিম্বা পঞ্চকল্যাণর প্রতিষ্ঠা মহোৎসবত অংশগ্রহণ করে কেন্দ্রীয় গৃহমন্ত্রী অমিত শাহে। তামিলনাডুর মুখ্যমন্ত্রী এম স্টেলিনে বুধবার মাদুরাই জেলার আলঙ্গন্নালুর সমীপর কালিকারাইত অনুষ্ঠিত নতুনক নির্মিত কালাইনার জল্লিকটু এরিনা উদ্বোধন করব। প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা প্রয়াত ডি এম কে নেতা এম করুণানিধির নামেরে নতুন জল্লিকটু স্টেডিয়ামর নামাকরণ করা হয়েছে। আর কঙ্গনা রানাওয়াতে দিলে জয় শ্রীরাম ধ্বনি। রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা সন্দর্ভত কঙ্গনা রানাওয়াত আমার সৌভাগ্য জাগ্রত রামলালা এতিয়া বিরাজমান বলে মন্তব্য করলে অভিনেত্রীগী। আর এয়া আছিল দ্রুত সংবাদ। নমস্কার।